আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নামতেছে বৃষ্টি, আমি তো আসলে ছাতি নিয়ে আছি, ছাতি নিয়ে যাচ্ছি ডিউটিতে। বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, ডিউটিতে যেতে হবে। আর ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, দেখেন বৃষ্টির ভিতরে রাস্তাঘাটে কেউ নাই, কিন্তু গাড়িগুলো পড়ে আছে, দেখতে পাচ্ছেন। মালয়েশিয়া প্রতিদিন বৃষ্টি নামে, প্রতিদিন বৃষ্টি আসেই কম বেশি। দেখেন এই শহরটা একেবারে নীরব হয়ে গেছে। ওই এক ভাই বৃষ্টির ভিতরে দৌড়াইতেছে। শহরটা একবারে নীরব হয়ে গেছে। এগুলো সব ফ্লাইট বাসা, বাড়িঘর, এগুলোও ফ্লাইট বাসা, বাড়িঘর। নিচে সব দোকান, নিচে সবই দোকান, আর ভিতরে হচ্ছে ফ্লাইট বাসা। তার পাশে আছে বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট, দেখতে পারতেছেন, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট। ওই সামনে ছোট্ট একটা বাচ্চা দৌড়াইতেছে। তো বৃষ্টির ভিতরে আসলে ভালো লাগে। বৃষ্টির ভিতরে দাঁড়াইয়ে আর একটা বিষয়ে 1 মিনিট আলোচনা করতে হয়। এই যে দেখতে পারতেছেন আমার সামনে সাম্পার টং, এখানে সাম্পা ফেলানো হয়। যত আবর্জনা ময়লা বাসা বাড়িতে হয় সেগুলো এখানে ফেলায়। আমাদের দেশের মতন ওই যেখানে সেখানে ফেলায় না। দেখেন যে উপরে জায়গা নাই, নিচে রেখে গেছে, এখানে এনে ফেলাবে। এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, অ্যাপার্টমেন্টগুলো, এই আশপাশে যত এই অ্যাপার্টমেন্টে যারা থাকে, দোকানের বাসার সবাই সাম্পাগুলো আইনে এখানে ফেলাবে। এগুলোর ভিতরে প্রতিদিন সকালবেলা গাড়ি আসবে, গাড়ি আইসে সাম্পা নিয়ে যাবে। আর বাংলাদেশে তো পৈচ্চা গইলাই হয়ে যায়, তারপরও নিবার চায় না। এগুলো রাষ্ট্রের পক্ষ থেকে বাজেট আছে, বড় বড় কোম্পানিকে এই বাজেটগুলো দিয়ে থাকেন। আর ওই কোম্পানির লোকেরা মনে করেন যে তাদের দায়িত্ব সৎভাবে পালন করার চেষ্টা করে, সঠিকভাবে তারা মনে করেন যে তাদের দায়িত্ব পালন করে। আর সেই সমস্ত কাজগুলো করে থাকেন কারা? আমাদের দেশের শ্রমিকরা, যারা কাজ করার মাধ্যমে বাংলাদেশের 50 থেকে 60 হাজার টাকা বেতন পায় এই মালয়েশিয়ায় সাম্পা ফেলায়। আমাদের দেশে দিবে 20,000 টাকা সরকার, 20,000 টাকা দিবে একটা শ্রমিককে যদি সে এই কাজ করে? দিবে না। কারণ তারা বাজেট পাস করে ঠিকই, খেয়ে ফেলে বাজেট। এই যে দেখতেছেন, আমি চাইছিলাম ওকে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু ও সেটা নিল না। ও আমার এখানে দাঁড়াই 1 সেকেন্ডের মধ্যে ওকে থ্যাংক ইউ জানাইয়া চলে গেল। শিশুটি দেখতে পারলেন, দৌড়ে চলে গেল। আমি চাইছিলাম ওকে হেল্প করার জন্য, যে ওখানে পৌঁছে দেই বৃষ্টির ভিতরে, কিন্তু সেটা নিল না। ও দাঁড়াইলো 1 সেকেন্ড, ছাতির তলে দাঁড়াই এসে চলে গেল। তাই হলো এই দেশের কালচার, দেশের সভ্যতা নিয়ে কিছু কথা বললাম আর কি। যাই হোক, ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। বৃষ্টির ভিতরে খুবই ভালো লাগলো। কামে যাচ্ছি হেঁটে হেঁটে। ওই যে দেখতে পারতেছেন এমরিল মল, ওখানে যাব। এমরিল মল, লুলু মার্কেটে কাজ, ঠিক আছে, ওখানে যাব। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের দেশে যেরকম বৃষ্টির ভিতরে রিক্সা পরে থাকে, এদেশে বৃষ্টির ভিতরে এরকম হাজার হাজার ভিআইপি গাড়ি পরে থাকে। দেখেন, দেখতে পারতেছেন আপনারা। এই যে একটা নারকেল গাছ, দেন নারকেল গাছটা আমার দেশে যদি এরকম থাকতো, এই নারকেল গাছের নারকেলের ওই গুটিও তো তালাশ করে পাওয়া যেত না, এই গুটিও। অথচ ডাব ধরে পড়ে রয়েছে। এদেশের মানুষ আবার ভাই মানে একটা চাউল দিয়ে ভাত রাইন দেখাবে, সেইটাও তার কষ্ট ঠেয়। যদিও তারা আমাদের সমানই, মানে টাকা পয়সা অর্থের দিক দিয়ে এরকমই কাজ করে, ভাত আসে, কিন্তু এরা সবাই ওই কিনে খাবে, ঠিক আছে। ডাব বলেন, বলেন, যাই কিছুই বলেন, কিনে খাবে। এরা ডাব সহজে পেরে খাইতে চায় না। মালয়েশিয়ার এমন কোন আনাজ নাই, কানাজ নাই যে সেখানে আপনারা ডাবের দোকান না পাবেন। যে কোনো দোকানে ডাব আছেই কম বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ডাব অলরেডি সামনেই আছে, আপনাদের দেখাইতে পারবো, 1 মিনিট লাগবে না হাইটে গেলে ডাবের দোকান। অথচ মালয়েশিয়া প্রচুর ডাব, নিজেদের বাড়ি ডাব গাছ আছে, হাত দিয়ে নাগল পাওয়া যায় এরকমও ডাব গাছ আছে। তো পাইরে খাইতে চায় না, কিনে খাবে। এই যে দোকান না, এই দোকানের এখানে ডাব আছে, খাসির ভিতরে তালা মারা থাকে। ওই যে দেখেন,
আমি মিথ্যা কথা বলতেছি না। ওই যে ডাব খাসির ভিতরে তালা মারা, যে নিবে ওখান থেকে কাইটে দেবে, সমস্যা নেই। এই তো আমরিল মল লুলু মার্কেট, এখানেই আমি কাজ করি। তো সবাই ভালো থাকবেন।